বাজিয়ে দিন। আজকে পার্ট 2 বিষয়ে কথা বলছি। 4 মাস বয়স হলে নাকের সামনের রং দেখে শনাক্ত করা যায়। যেমন পুরুষ পাখির নাকের ক্ষেত্রে বর্ণ থাকে গোলাপি, বয়স বাড়ার সঙ্গে সঙ্গে হয়ে যায় নীল। আর স্ত্রী পাখির নাকের বর্ণ হয়ে যায় সাদা, বয়স বাড়ার সঙ্গে সঙ্গে খয়েরি বা চকলেট রঙের। স্ত্রী পুরুষ নাকের পার্থক্য দেখে চেনা সম্ভব। ছোট বড় চেনার উপায় হচ্ছে প্রধানত চোখ দেখে। ছোট পাখির চোখের আকার হয়ে যায় বড়, বড় হওয়ার সঙ্গে তাল মিলিয়ে চোখের আকার হয়ে যায়। কারণ বয়স্ক না হওয়া পর্যন্ত চোখের চিত্র তৈরি হয় না। সেই সঙ্গে নাকের বর্ণ হয়ে যায় গাঢ়। তবে জঙ্গলে এরা 4 থেকে 5 বছর বাঁচে, হাসাতে প্রায় 10 থেকে 12 বছর বাঁচে। প্রজনন উপযোগী হতে সময় লাগে 4 মাস, তবে 4 থেকে 8 মাস বয়সে প্রজনন ক্ষমতা অনেক বেশি। পাখি পালনে যারা বেশি জানেন তাদের মতে 8 মাস বয়সের আগে জোড়া তৈরি করা ঠিক নয়। পাখির বয়স কম হলে ডিম ও বাচ্চার পূর্ণাঙ্গ রূপ নেয় না। প্রাথমিক অবস্থায় 4 থেকে 5টি ডিম, পরে সংখ্যা বেড়ে 8 বা তারও বেশি ডিম। তবে 12টি ডিম দেওয়ার তৎপর ডিম থেকে বাচ্চা হতে 15 থেকে 18 দিন সময় লাগে। বাচ্চাগুলো উঠতে সময় লাগে 30 থেকে 35 দিন। শখে বসে যারা পাখি পালন করে, পাখি ডিম না পারলে তাদের ধৈর্য হারিয়ে নিরিবিলি পরিবেশ না পেলে এরা প্রজননে যায় না। 4 থেকে 5 মাস বয়সে প্রাপ্ত বয়স্ক হলে তার অনেক সময় 10-12 মাস বয়স না হলে প্রজনন শুরু করে না। স্ত্রী পুরুষ ঠিক থাকলেই ধৈর্য হারালে হবে না। ডিম দিতে না বলে বারবার পাখি বদল করা যাবে, তবে কেনার সময় খুবই সচেতন থাকতে হবে। তাছাড়া যারা এ ব্যাপারে বেশি অভিজ্ঞ তাদের সঙ্গে নিয়ে দেখতে সুন্দর ও রোগমুক্ত পাখি কেনা হবে বুদ্ধিমানের কাজ। ব্রিডিং উপযোগী খাতার মূল্য সর্বোচ্চ 300 টাকা। একজোড়া পাখি দিয়ে সফলতা আসার খুবই কম, তাই প্রথমে 2 জোড়া পাখি দিয়ে শুরু করা ভালো। 3-4 মাস বয়সে 2 জোড়া পাখির দাম 1000 থেকে 1200 টাকা মধ্যে। প্রথমে একটি খাতার মধ্যে পুরুষ পাখি কমপক্ষে 7 থেকে 8 মাস পর্যন্ত রাখবে। তারপর জোড়া খাতায় দেওয়ার 1 থেকে 2 মাসের মধ্যে হারিয়ে দিবেন খাতার বসার লাঠি এক কোণে হাড়ি মুখের কাছাকাছি হতে হবে, যাতে সহজে লাঠি থেকে হাড়ির মধ্যে বসে যায়। ছোট লাঠি দেওয়া যাবে না।